আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কি নিয়ে কথা বলবো অবশ্যই সবাই বুঝতে পারছেন। ফ্রিজ ফ্রিজ হলো আমাদের অতি প্রয়োজনীয় একটা জিনিস। তো আমরা যখন ফ্রিজ কিনবো বলে সিদ্ধান্ত নিই, শোরুম থেকে ফ্রিজ কিনে নিয়ে চলে আসি। তো ফ্রিজ কেনার আগে যদি আমরা কিছু বিষয় যাচাই বাছাই করে ফ্রিজ কিনি, তাহলে আমরা একটা গুণগত মানসম্মত ফ্রিজ কিনতে পারবো। আজকের ভিডিওতে আপনি ধারণা দেবো কিভাবে আপনি মানসম্মত একটি ফ্রিজ কিনতে পারবেন। তো যারা রিসেন্টলি ফ্রিজ নিতে চাচ্ছেন বা কিছুদিন পরে নেবেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা আমরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমাদের যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হলো ফ্রিজে কোন গ্যাস ব্যবহার করা হয়েছে। যদি R134A গ্যাস ব্যবহার করা হয়ে থাকে তাহলে সেই ফ্রিজ নেওয়া যাবে না, কারণ R134A গ্যাসটি অনেক পুরাতন এবং ভারী গ্যাস, যা পরিবেশ বান্ধব না। এই গ্যাসটি ভারী হওয়ায় ফ্রিজ দ্রুত ঠান্ডা করতে পারে না, যার কারণে ইলেকট্রিক বিল বেশি আসে। আর যে ফ্রিজে R600A গ্যাস ব্যবহার করা হয়েছে অবশ্যই সে ফ্রিজটি নিতে হবে, কারণ R600A গ্যাসটি পাতলা এবং পরিবেশ বান্ধব একটি গ্যাস। এটি ফ্রিজ দ্রুত ঠান্ডা করে। তাই আমাদের R600A গ্যাস যে ফ্রিজে ব্যবহার করা হয়েছে সেই ফ্রিজটি নিতে হবে। সরকার বিদ্যুৎ সাশ্রয়ের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে, তাই ইলেকট্রিক জিনিস কেনার আগে আমাদের অবশ্যই যেইটি বিদ্যুৎ সেভ করে সেই ইলেকট্রিক পণ্যটি কিনতে হবে। আপনাদের যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হলো ফ্রিজে কোন ধরনের কনডেন্সার পাইপ ব্যবহার করা হয়েছে। ফ্রিজে দুই ধরনের কনডেন্সার পাইপ ব্যবহার করা হয়ে থাকে, একটি হলো কপার বা তামার কনডেন্সার পাইপ এবং অন্যটি স্টিল কনডেন্সার পাইপ। স্টিল কনডেন্সার পাইপে মরিচা আসে এবং লিকেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। স্টিল কনডেন্সার পাইপে বিদ্যুৎ বিলও বেশি আসে, তাই আমাদের অবশ্যই কপার বা তামার কনডেন্সার পাইপ থেকে ক্রয় করতে হবে, কারণ তামার কনডেন্সার পাইপে কখনো মরিচা পড়ে না এবং লিকেজ হওয়ার সম্ভাবনাও থাকে না, এতে বিদ্যুৎ বিল কম আসে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে তামার কনডেন্সার পাইপ এবং স্টিল কনডেন্সার পাইপ চিনব কী করে বা বুঝবো কী করে। তামার কনডেন্সার পাইপ অবশ্যই তামা কালার এবং স্টিল কনডেন্সার পাইপ সাদা কালার। আমি স্ক্রিনের উপর চেনার জন্য একটা ছবি দেখিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, এবং এটা বোঝার জন্য অবশ্যই ফ্রিজের উপরের স্টিকারে দেখে নেবেন যে 100% কপার কনডেন্সার আছে কি। ফ্রিজের নিচের পাশে কালো যেই যন্ত্রটা দেখা যায় এটা হলো ফ্রিজের কম্প্রেসার। ফ্রিজের কম্প্রেসারের মিনিমাম ওয়ারেন্টি থাকে 10 থেকে 12 বছর, তারপরেও ফ্রিজের কম্প্রেসার নষ্ট হয়ে যায়। ফ্রিজের কম্প্রেসারের মধ্যে কয়েল থাকে, এই কয়েলটা আপনার দুই ধরনের হয়ে থাকে, একটি হয় কপার কয়েল, আরেকটি হলো অ্যালুমিনিয়ামের কয়েল। যদি অ্যালুমিনিয়ামের কয়েল হয় তাহলে অনেক সময় নষ্ট হয়ে যায় বা পুড়ে যেতে পারে, তাই ফ্রিজ ক্রয়ের সময় অবশ্যই দেখে নিতে হবে যে সেই ফ্রিজটি অ্যালুমিনিয়ামের কয়েল আছে কিনা কপার কয়েল আছে। অবশ্যই ফ্রিজ ক্রয়ের সময় আমাদের কপার কয়েল আছে যেই ফ্রিজে, সেই ফ্রিজটাই ক্রয় করতে হবে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এটা তো ভিতরে থাকে, তাহলে এর ভিতরে যে অ্যালুমিনিয়াম কয়েল আছে নাকি কপার কয়েল আছে সেটা আমরা বুঝবো কী করে। এর জন্য আপনাকে ফ্রিজের যে মডেল আছে এই মডেল দিয়ে গুগলে সার্চ করে দেখতে হবে, অথবা ফ্রিজের যে স্পেসিফিকেশন বইটা আছে এই বইয়ের ভিতরে দেখে যে কনফার্ম হয়ে ফ্রিজটা নিতে হবে। এরপর আপনাকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে তা হলো ফ্রিজের মধ্যে যে প্লাস্টিক আছে এই প্লাস্টিক ফুড গ্রেড ভার্জিন প্লাস্টিক কিনা। যদি ফুড গ্রেড প্লাস্টিক না হয় তাহলে আপনার রান্না করা খাবারে 2-3 দিনের মতো গন্ধ চলে আসবে, এবং ফ্রিজের ভিতরে যে কাঁচা মাছ মাংস রাখবেন এইগুলো যখন 2-3 মাস পরে রান্না করতে যাবেন তাহলে ফ্রিজের ভিতরে যে প্লাস্টিক, এই প্লাস্টিকের এক ধরনের স্বাদ মাছ বা মাংসের ভিতরে চলে আসবে। তাই ফ্রিজ কেনার আগে অবশ্যই এই বিষয়টা গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে। ফ্রিজটা মূলত আমাদের কেনা হয় যাতে খাবার পচে না যায় বা নষ্ট না হয়, এই জন্য। এখন ফ্রিজের প্লাস্টিকের গুণগত মান যদি ঠিক না থাকে তাহলে আমরা সেই খাবারের মানটাই পাবো না। এজন্য ফুড গ্রেড প্লাস্টিক দেখে ফ্রিজ কিনতে হবে, এবং এটার জন্য যারা শোরুমে যারা আছে তাদের কাছ থেকে শুনে জেনে এবং স্পেসিফিকেশন বই দেখে সঠিকভাবে যে ফ্রিজে গুণগত মানসম্পন্ন প্লাস্টিক আছে অবশ্যই আপনাকে সেই ফ্রিজটাই চয়েস করতে হবে।
ফ্রিজে ভোল্ট স্টেবিলাইজারের ব্যবহার আমরা প্রায় সকলেই জানি। যখন বিদ্যুতের আপ ডাউন হয় এই সরাসরি প্রভাব যাতে ফ্রিজে না পড়ে এই জন্য ফ্রিজে ভোল্ট স্টেবিলাইজার ব্যবহার করা হয়। এই আপ ডাউনের ফলে আপনার ফ্রিজে রাখা মাছ মাংস অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই ইনভার্টার ফ্রিজ কিনলে আপনার সেক্ষেত্রে ভোল্ট স্টেবিলাইজার ব্যবহার করা লাগবে না। আবার কিছু ফ্রিজে এমন লেখা থাকে যে এই ফ্রিজে ভোল্ট স্টেবিলাইজার ব্যবহার করার প্রয়োজন নেই। সে সকল ফ্রিজ যদি আমরা কিনে থাকি তাহলে ভোল্ট স্টেবিলাইজার কেনার যে বাড়তি কিছু টাকা প্রয়োজন হয় সেগুলো লাগবে না, সেদিক থেকে আপনার কিছু টাকা সেভ হবে। তাই এই বিষয়টা শোরুম থেকে জেনে বুঝে আপনাকে ফ্রিজ কিনতে হবে, তাহলে আপনি কিছু টাকা সেভ করতে পারবেন। সর্বশেষ যে বিষয়টি আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটি হলো ফ্রিজের ডিপ উপরে আছে কিংবা নিচে আছে। কিছু ফ্রিজের ডিপ উপরে থাকে এবং নর্মাল নিচে থাকে, আর কিছু ফ্রিজের নর্মাল নিচে থাকে আর ডিপ উপরে থাকে। অবশ্যই আপনাকে চয়েস করতে হবে যেই ফ্রিজের ডিপ নিচে আছে, কারণ ডিপ যদি নিচেই থাকে তাহলে আপনি খুব সহজেই যেই জিনিসগুলো রাখবেন বের করতে পারবেন। কারণ খাবার যখন আপনার ফ্রিজের ভিতর রাখা হবে এবং আইস হয়ে যাবে তখন ডিপ উপরে থাকলে নামাবার সময় যদি হাত থেকে কোনো ক্রমে পড়ে যায় তাহলে পার উপরে বা যেখানেই লাগুক না কেন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এই জন্য অবশ্যই নিচেই ডিপ আছে এমন ফ্রিজ আপনাকে চয়েস করতে হবে। আর একটা বিষয় যে ফ্রিজের ড্রয়ার থাকলে আপনার পরিষ্কার করার সময় সুবিধা হবে এবং আলাদা আলাদা খাবার আলাদাভাবে রাখতে পারবেন। আর যদি মনে করেন যে ড্রয়ারের জন্য আপনার ফ্রিজের জায়গা কম হয়ে যাচ্ছে তাহলে ড্রয়ার ছাড়াই আপনি ডিপ নিতে পারেন। এক্ষেত্রে যার চয়েস যেরকম সে সেরকম তাই চয়েস করবেন, কোনো বিষয় না। ড্রয়ার যদি না থাকে তাহলে আপনার পরিষ্কার করতে একটু ঝামেলা হবে। তো দর্শক শ্রোতা, আমি ভিডিওতে 6টি বিষয় নিয়ে আলোচনা করলাম। আপনারা যদি এই 6টি বিষয় ভালোভাবে যাচাই করে ফ্রিজ কিনেন তবে অবশ্যই গুণগত মানসম্মত একটি ফ্রিজ কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে।